জীবনানন্দ দাশ, কাব্য সমগ্র, পৃষ্ঠা 620, 621। হে প্রেম, তোমারে ভেবে ভেবে আকাশ রাতে তারা স্থির নেই। দিন শেষ হয়ে গেলে রাত্রির ভিতরে, আরো বড় রাত্রির ভিতরে ঘুম নেই, মৃত্যু আছে। সেসব মরণোত্তর ভিড় আজ অন্ধভাবে অনুভব করে। মানুষের চেতনার দাহ আছে আজও শোকাবহ। যত বেশি আলো তাতে আরও বেশি তাপ। সঙ্গতি বেড়ে গেলে পেতে পারে কমে স্নিগ্ধতা। প্রাণের, প্রেমের স্বচ্ছ আবরণ দিয়ে তাকে ঢেকে দিতে হবে। দিতে হবে ক্রমে সেই স্নিগ্ধতা। এ না হলে বিজ্ঞানের মর্মে মর্মে কীট আর ব্যথা। নিরন্তর দোষে পরিণত হবে মানুষের প্রতিভার গুণ। সব আলো হয়ে যাবে আগুন, ক্ষমাহীন নিয়মের আগুন। রাত্রি আছে বলে কেঁদো না, আধার আছে বলে কেঁদো না। মৃত্যুর রাত্রি, মৃত্যুর আধার, মৃত্যুর নিঃশেষ আছে বলে কেঁদো না। যে রাত্রির ভিতরে ঘুম নেই, মৃত্যু আছে, সেই রাত্রি নয়। জীবনে আরেক রকম রাত্রি আনো। আরেক রকম রাত্রি আছে, যে রাত্রির ভিতরে মৃত্যু নেই, ঘুম আছে। যে রাত্রি স্থির নয়, যে রাত্রি অশেষ আঁধারে মৃত্যুর আগুনে ছাই নয়, বরং যে রাত্রি স্থান করে দেয় দিনকে। যে রাত্রি ঘুম এনে দিয়ে ক্লান্ত প্রাণকে শান্ত করে। যে রাত্রি দিন এনে সেই শান্ত প্রাণকে নতুন দিন দিয়ে যায়। মৃত্যুর আগুনে দগ্ধ ছাই না দিয়ে জীবনের বিজ্ঞানের স্নিগ্ধ আলো দিয়ে যায়। তোমার উপর চাঁকিয়ে বসা করাল কালো মৃত্যুর আধার রাত্রি এনো না। তোমার শ্রান্তি নিবারণকারী স্নিগ্ধ ঘুমের মিষ্ট ভাবের বার্তাবাহী প্রতীক্ষার রাত্রিকে আনো। রাত্রিতে ঘুমো, তবে শেষ ঘুম নয়। বিজ্ঞান এনে শ্রমকে ছেদ করো, কিন্তু সহস্র মানুষের জীবন থেকে জীবনকে ছিন্ন করো না। চেতনা দাহ হওয়ার আগেই সেই তাপকে দাহ্য তাপের বদলে শীতের আরামের মনোরম তাপে উৎফুল্ল করে তোলো। চেতনাকে মানবিক উষ্ণতা দিয়ে বাঁচিয়ে রাখো, ধ্বংসের আগুনে মারো না। যত বেশি আলো তাতে আরও বেশি তাপ। শ্রমের কয়লা জ্বালিয়ে, একতার উত্তাপ দিয়ে সভ্যতার আলো জ্বালো। যত আলো চাইবে তত কষ্টের তাপ সহ্য করতে হবে, তত অজ্ঞতার আধারকে দাহ করতে হবে, তত কুরিপুর কায়াকে পুড়িয়ে যেতে হবে। ভয়াবহ ধ্বংসলীলা সৃষ্টি নয়, মনোরম স্নিগ্ধতার লীলায় চারপাশে বিস্তার ঘটাতে হবে। মনোরম স্নিগ্ধতার লীলার বিকাশ ঘটাতে হবে, বিস্তার ঘটাতে হবে। সমাজের মনের কার্যাবলীকে ধ্বংসমুখী, আগুনমুখী, আবর্জনামুখী, বিভেদ, বিভাজন, ঘৃণা, দেশ, হিংসামুখী করলে আধার এনে তাদের ডুবতে থাকাই হবে কেবল। সমাজের মনের কার্যাবলীকে হৃদয়ের স্নিগ্ধ আলো দিয়ে উজ্জ্বল করে, প্রেমের প্রতিভার স্পর্শে সুখী করে, বিজ্ঞানের জ্ঞানে সমৃদ্ধ করে, সমুন্নত করলে আনা হবে জাগৃতির জগৎ। তখন যে তৃপ্তির ঘুম আসবে তা মৃত্যুর ঘুম নয়, অমরতার মনোরম পরম রম্য সুখ স্বপ্ন সমারোহের রাত্রি যাপন। রাত্রি হবে তৃপ্তির, কখনোই রাত্রিকে বিনাশের রাত্রি বানানো চলবে না। ঘুম হবে স্বপ্নের জাগৃতির নিশ্চয়তা সহ। কখনোই ঘুমকে মৃত্যুর ঘুম, পৃথিবী ত্যাগী ঘুম বানানো চলবে না। উত্তাপ হবে স্নিগ্ধ আলোর, কখনোই উত্তাপকে শ্মশানের দাহের উত্তাপ বানানো চলবে না। বিজ্ঞান হবে বিশ্ব কল্যাণের, কখনোই বিজ্ঞানকে বৃহৎ বিশ্ব বিদীর্ণকারী বিধ্বংসকারী বানানো চলবে না। পৃষ্ঠা 621। এখানে দিনের জীবনের স্পষ্ট বড় আলো নেই। ধ্যানের স্বনির্বন্ধ অন্ধকার এখনো আসেনি। চারিদিকে ভোরের কি বিকেলের কাকজ্যোৎস্না ছায়ার ভিতরে
আহত নগরীগুলো কোন এক মৃত পৃথিবীর জিনিস বলে মনে হয়। তবু মৃত্যু এক শেষ শান্ত দীন পবিত্রতা। আমাদের আজকের পৃথিবীতে মানুষগুলো, নগরগুলো সেরকম আন্তরিকভাবে মৃত নয়। বাজার দরের চেয়ে বেশি ভালো টাকা দিয়ে জীবনকে পাওয়া যাবে ভেবে ঘুষ দিয়ে যেন কোন জীবনের উৎস অন্বেষণে তারা সকলে চলেছে। পরস্পরের থেকে দূরে থেকে ছিন্ন হয়ে বিরোধিতা করে সকলের আগে নিজে অথবা নিজের দেশ, নিজের নেশন সবের উপরে মনে করে জ্ঞান পাপে অস্পষ্ট আবেগে চলেছে মানুষ। জীবনকে অন্ধকার করে তোলার কাজে লোক দিন রাত এক করে দিচ্ছে। রাতকে স্বপ্নময় নয়, বরং অন্ধকারময় মৃত্যু করাল ভয় সংকুল করে তুলছে নিজেদের কাজ দিয়ে, নিজেদের অপকাজ দিয়ে, অপকীর্তি দিয়ে। এখানে দিনের আলো নিরাশা, হতাশা, অপ্রাপ্তিতে আঁধারময়, বঞ্চনায় শোষণে শীর্ণ ক্ষুণ্ণ। এখানে জীবনেরও আলো নিভে গেছে, জীবনের চিহ্ন ঢাকা পড়ে গেছে মৃত্যুর হতাশার অন্যায়ের। এখানে দিন ধ্যানের আলো হয়ে দৃশ্যমান হয় না। এখানে জীবন ধ্যানের পবিত্রতার প্রতীক হয়ে দৃশ্যমান হয় না। এখানে অন্ধকার গোধূলিবেলার পরের অন্ধকার নয়, এখানে অন্ধকার বিনাশের অন্ধকার। এই আহত নগরীগুলোকে কোন এক মৃত পৃথিবীর জিনিস বলে মনে হয়। এই আধার, এই হতাশা, এই আলো বিধ্বংসকারী বর্বরতা, এগুলো থেকে কে বাঁচাবে নগরীকে? কে বাঁচাবে জীবনকে, মানুষকে, মানুষের ভিতরে বাস করা ধ্যানের স্নিগ্ধতায় উজ্জ্বল হতে চাওয়া হৃদয়কে? মৃত্যু এসে কি এই করাল কালো জগতের ছায়া থেকে আলোময় আত্মাকে শান্ত পবিত্রতায় ত্রাণ দান করবে? এরা কি মৃত? এই নগরী কি মৃত? নগরীর মানুষ, মানুষের জীবন, জীবনের হৃদয়, এরা যদি মৃতই হবে তাহলে এরা বেঁচে আছে, দৃশ্যমান আছে কি করে? এরা জীবনের কোনো এক উৎস খুঁজে চলেছে। কোন দেশ যেন কোন জীবনের উৎস অন্বেষণে তারা সকলে চলেছে, পরস্পর থেকে দূরে ছিন্ন হয়ে বিরোধিতা করে সকলের আগে সবার উপর নিজের দেশ এই কথা মনে করে জ্ঞান পাপে অস্পষ্ট আবেগে ঘুষ দিয়ে বেশি ভালো বেশি টাকা দিয়ে কোন জীবনের অন্বেষণে চলেছে মানুষ এই কাজগুলো করে? কবি এই কথাগুলোই তার কবিতায় বলেছেন বলে পাঠকের হৃদয়তন্ত্রীতে এই কথাগুলোই ভেসে উঠছে বলে মনে হলো। এখানে দিনের জীবনের স্পষ্ট বড় আলো নেই। পৃষ্ঠা 621। এখানে দিনের জীবনের স্পষ্ট বড় আলো নেই। ধ্যানের স্বনির্বন্ধ অন্ধকার এখনো আসেনি। চারিদিকে ভোরের কি বিকেলের কাক জ্যোৎস্না ছায়ার ভিতরে আহত নগরীগুলো কোন এক মৃত পৃথিবীর জিনিস, নিহিত জিনিস বলে মনে হয়। তবু মৃত্যু এক শেষ শান্ত দীন পবিত্রতা। আমাদের আজকের পৃথিবীর মানুষ, নগরগুলো সেরকম আন্তরিকভাবে মৃত নয়। বাজার দরের চেয়ে বেশি ভালো টাকা ঘুষ দিয়ে জীবনকে পাওয়া যাবে ভেবে যেন কোন জীবনের উৎস অন্বেষণে তারা সকলে চলেছে। পরস্পরের থেকে দূরে থেকে ছিন্ন হয়ে বিরোধিতা করে সকলের আগে নিজে অথবা নিজের দেশ, নিজের নেশন সবের উপরে সত্য মনে করে জ্ঞান পাপে অস্পষ্ট আবেগে পৃথিবীর সকল মানুষের সকল ঘটনা, গল্প, নিষ্ফলতা, সফলতা যদি দেশলাইয়ে পুড়ে ছাই হয়ে যায়, তবে আমি ও আমার দেশ, আমার স্বজন ছাড়া ওরা উৎসাহিত হয়ে যাক এই ভাব এমনই কঠিন অপ্রীতি চারিদিকে আমাদের রক্তের ভিতরে অনুরণিত হতেছে। তবুও সার্থক কাম কেউ নয়। আমাদের শতাব্দীর মানুষের ছোট বড় সফলতা সব মুষ্টিমেয় মানুষের, যার যার নিজের জিনিস। কোটি মানুষের মাঝে সমীচীন সমতায় বিতরিত হবার তা নয়। এইখানে মর্মে কীট রয়ে গেছে মানুষের রীতির ভিতরে। রীতির বিধানদাতা মানুষের শোকাবহ দোষে। প্রকৃতি আবিল কিছু, তবু মানুষের প্রয়োজন মতো তাতে নির্মলতা আছে। আর কিছু আছে তাতে হেন মানুষের সব প্রয়োজন সীমা শেষ করে অহেতুক অন্তহীন চকিত জিনিস রয়ে গেছে।
এক একজন কবি প্রেমিকের তবু এসব জিনিস নিয়ে প্রয়োজন সকলের নয়। প্রকৃতি ও জীবনের তীরবাসী জ্ঞানময় মুক্ত মানুষের নিকট সংস্পর্শে এসে শান্ত শান্তিকাম হবে কি না, হবে নাকি আমাদের শতকের অবিশ্বাসী অধীর মানুষ? কবে সে উজ্জ্বল হবে, প্রিয় হবে, সহৃদয় হবে পৃথিবীর অগণন সহদর জীবনের তরে? সাগর কণ্ঠের মতো রাত্রির বাতাস অন্ধকারে আমাদের শরীরের শুভ্র শঙ্খে কেমন বিধৌত হয়ে উচ্ছ্বলিত হয়। মানুষের কানে কানে কথা বলে সমস্ত আকাশ সহসা সুদূরে গিয়ে আধো পরিচিত মহিলার শাড়ির মতো নীল উপস্থাপিত হয়ে রৌদ্রের ভিতরে নীলিমা কি প্রকৃতির অথবা সাধনোচিত নারীর প্রতিভা? পাখিদের ডানা পালকের থেকে বিকেলের আলো নিভে গেলে রাত্রির নক্ষত্ররা হৃদয়ের কৃতার্থতা ভেঙে প্রশান্তির বাতাসের মতো আসে, যেন কোনো ঘুমন্তের মনে কথা, কাজ, চিন্তা, স্বপ্ন, অকুতভয়তা নিজের স্বদেশে এলো। এইসব অবিরল উৎসারিত বন্ধুর মতন আমাদের চারিদিকে দিন রাত্রি আকাশ নক্ষত্র নীর সিন্ধু জল সমাজের শুভ দিন প্রণয়নে অহেতুক নির্দেশের মতো আশ্চর্য প্রাণের উৎসে রয়ে গেছে শতাব্দীর আঁধারে আলোকে। কেউ তাকে না বলতে এ পৃথিবীর সকলের গভীর আলোয় ছেয়ে যায়। কেউ তাকে না চাইতে তবু ইতিহাসে দুপুরের জল তার কেমন কর্কশ ক্রন্দনে কেঁপে ওঠে। প্রকৃতির ভালো জল সঞ্চারিত নদী মানুষের মূঢ় রক্তে ভরে যায়। সময় সন্দিগ্ধ হয়ে প্রশ্ন করে, নদী নির্ঝরের থেকে নেমে এসেছে কি মানুষের হৃদয়ের থেকে? শুভ্র হবে, কখন উন্নত হবে মানুষের নিজের হৃদয়? 2. 1. নক্ষত্র, কেমন করে জেগে থাকো তুমি ওই আকাশের শীতে? যখন সকল বাতি নিভে যায় নক্ষত্র কেমন করে জ্বলো? আমাদের দোলে যায় মৃত্যু এসে অন্ধকারে, তারপর তারে তুমি দলো। তোমারে তবুও মৃত্যু আমাদের মতো করে একবার চেয়েছে দলিতে। হিম হাওয়া অন্ধকারে পৃথিবীর রুগ্ন বিরোহীরে ব্যথা দিতে চলে আসে। সে বেদনা কোনো দিন বুকে তুমি পেয়েছ কি বলো? তুমিও জেনেছ ব্যথা হে নক্ষত্র, নিঃশব্দে তবুও পথ চলো। যে ফসল ঝরে যায় তার মতো আমাদের হতেছে ফলিতে। অন্ধকার পৃথিবীর দিকে চেয়ে কখন জেগেছে বুকে ভয়। সবুজ পাতার গন্ধে ফুটে ওঠে হলুদ পাতার মতো ঘ্রাণ এইখানে। কাস্তে হাতে চারিদিকে ফিরিতেছে এখানে সময়। দিনেরে ডাকিছে রাত্রি, মৃত্যু এসে জীবনেরে করিছে আহ্বান। এইখানে কখন ফুরাতে হয়, কখন থামিয়া যেতে হয়, এই ভয়ে নক্ষত্র তোমার চোখ কোনো দিন হয়েছে কি ম্লান? 2. ঘুমায়ে পড়িতে হবে একদিন আকাশের নক্ষত্রের তলে শ্রান্ত হয়ে, উত্তর মেরুর সাদা তুষারের সিন্ধুর মতন। এই রাত্রি, এই দিন, এই আলো, জীবনের এই আয়োজন, আকাশের নিচে এসে ভুলে যাব ইহাদের আমরা সকলে। একদিন শরীরের স্বাদ আমি জানিয়াছি, সাগরের জলে দেহ ধুয়ে ভালোবেসে বুঝিয়াছি আমাদের হৃদয় কেমন। একদিন জেগে থেকে দেখিয়াছি আমাদের জীবনের এই আলোড়ন। আঁধারের কানে আলো, রাত্রি দিনের কানে কত কথা বলে। শুনিয়াছি এই দেখা জেগে থাকা একদিন তবু সাঙ্গ হবে। মাঠের শস্যের মতো আমাদের ফলিবার রয়েছে সময়। একবার ফলে গেলে তারপর ভালো লাগে মরণের হাত। ঘুমন্তের মতো করে আমাদের কখন সে বুকে তুলে লবে। সে মৃত্যু কাছে এসে একে একে সকলের বুকে তুলে লয়। সময় ফুরায়ে গেলে সবচেয়ে ভালো লাগে তাহার আস্বাদ। 3. যতদিন আলো, যতদিন আছে আমাদের জাগিবার শেষ অবসর, যতদিন রয়েছে এ পৃথিবীতে উচ্ছৃঙ্খল সৃজনের পানে
আমরা তাকাই রব ততদিন। যদি কোনো শৃঙ্খলার গানে আকাশ ভরিতে পারি, শান্ত করে দিতে পারি পৃথিবীর জ্বর, আমাদের গানে যদি হাত ধরে আসিয়াছি তাই পরস্পর। একদিন অন্ধকারে মৃত্যু এসে কথা কবে আমাদের কানে, জানি না কি আজ তবু আসিয়াছি হে জীবন তোমার আহ্বানে। ঘুমের সান্ত্বনা ভুলে গেছে, ভুলে জেগে আছি বেদনার গহ্বরের পর। জেগে আছি ধীর চোখে তাহাদের স্থির আলো লয়ে, আকাশে নক্ষত্র জাগে শৃঙ্খলায় আকাশের নক্ষত্রের সাথে। তাহাদের ছন্দ এনে সৃজনের অন্ধকারে যদি স্থির হয়ে আমরা জ্বলিতে পারি, যদি পারি নক্ষত্রের মতন জ্বালাতে পৃথিবীরে, আগুনের অসহিষ্ণু স্ফুলিঙ্গের মতো আজ দহে তারার আলোর মতো জ্বলিয়া উঠিতে পারি যদি কাল রাতে। 4, হৃদয়ের ক্লান্তি ভুলে সারাদিন জীবনের খেতে কাজ করে তারপর ভালো লাগে পৃথিবীর অন্ধকার। ঘুমের সময় বীজ বুনে শস্য কেটে তারপর আমাদের প্রাণ ক্লান্ত হয়, লাঙল পড়িয়া থাকে মাঠে মাঠে, তারার আলোয় থাকে পড়ে, তখন হাতের কাস্তে ঘুমন্ত দেখে না সেই তারার আলোরে। যখন অনেক ঘুম পৃথিবীতে আমাদের বুকে জন্ম লয়, পৃথিবীর ফসলের ক্ষেতে বসে অবসাদ জেনেছে হৃদয়, আমাদের দুই চোখ তাই ঘুমে আরও ঘুমে উঠিয়াছে পড়ে। পৃথিবী বিদায় লবে দূরে দূরে, আরও দূরে দূরে চলে যায়, তাহার পায়ের শব্দ তারপর থেমে যায় নক্ষত্রের তলে। তারার আলোর মতো দিনের আলোর কাছে লয়েছি বিদায়, স্থির নক্ষত্রের মতো ঘুমায় রয়েছি ধীর নদীটির জলে। ঘুমের সান্ত্বনা শান্তি পাবে বলে সকলেই ক্লান্ত হতে চায়, ব্যথা পেতে চায় গিয়ে একবার পৃথিবীর ক্লান্তি গলা হলে। 5, অন্তরে চাই না তাপ, হৃদয়ে তারার মতো স্থির আলো চাই, শান্তির বীজের মতো ছড়ায় থাকিতে চাই পৃথিবীর পরে। সকল সাম্রাজ্য রাজ্য সিংহাসন আমাদের মন ক্লান্ত করে, আকাশের নক্ষত্রের তলে এসে তারপর আমরা দাঁড়াই। দুই চোখ মেলে জেগে যেই তৃপ্তি পৃথিবীতে কেহ পায় নাই, যেই শান্তি যে সান্ত্বনা রয়ে গেছে মরণের ঘুমের ভিতরে, তাহার আস্বাদ পেতে চলে আসি শান্ত এক আকাশের ধরে। ধীর নক্ষত্রের তলে জেগে জেগে আকাঙ্ক্ষা মিটাই, এই ভালো। নক্ষত্রের স্থির আলো, পথিকের চোখের ধীরতা, পৃথিবীর কোলাহলে জাগিবার যতটুকু রয়েছে সময়, তাপ নয়, জ্বালা নয়, তারার মতন আলো আর নিশ্চয়তা আকাশের বুক থেকে চেয়ে নিয়ে আমাদের স্থির হতে হয়। অসহিষ্ণু পৃথিবী কি কোনো দিন শুনিতেছে জীবনের কথা? উচ্ছৃঙ্খল পৃথিবী কি কোনো দিন ভুলে যায় মরণের ভয়? 6, নক্ষত্র হারাই ফেলে কোনোদিন যদি তার হৃদয়ের জ্যোতি, সিন্ধুর সুরের ছন্দ অন্ধকারে কোনোদিন যদি স্তব্ধ হয়, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা যদি এই পৃথিবীর বুকে লেগে রয়, প্রাণের শাসন করে কোনোদিন যদি মৃত্যু নিরাশা নিয়তি যদি পথ বুঝে যায়, স্তব্ধ হয়ে থেমে যায় পথিকের গতি, ক্লান্ত হয়ে ঘুমোবার অবসর খুঁজে ফেরে যদি এ হৃদয়, তাহলে প্রেমের সে কি হারায়েছে? জীবনের সাথে কথা কয় যেই প্রেম, যার দুটি হাত ধরে ভুলে যায় পৃথিবীর ক্ষতি, কোনো দূর আকাশের নক্ষত্রের বুক থেকে পৃথিবীতে তারে আমরা ডাকিয়া আনি, সে আসিবে কবে? তার অপেক্ষায় থেকে মানুষ জাগিয়া রয়। মানুষের মতো আর কে জাগিতে পারে প্রেমের প্রতীক্ষা করে? হে প্রেম, তোমারে ডেকে ডেকে আমাদের সব আলো নেভে যায়, আমাদের সব দীপাধারে, হৃদয়ের অন্ধকারে তারার মতন আলো লয়ে জ্বলিবে কে? 7, তুমিও মৃত্যুর মতো ওই সিন্ধু, ওই দূর উত্তর মেরুর জীবনের ঘণ্টা নিয়ে কেউ গিয়ে তোলে না কোনো কোলাহল তোমার বুকের পরে। মৃত্যুর চুমোর মতো ঘুমন্ত শীতল তোমার হৃদয় এই,
আকাঙ্ক্ষা নাই কোথায়, কোনো এক দূর অধীর করে না তারে। আমাদের অন্তরের অসহিষ্ণু সুর শোনে না সে, খোঁজে না সে অবসাদে অন্য এক আকাশের তল। তারার আলোর নিচে পড়ে আছে শান্ত হিম সমুদ্র দবল। জীবনের সব শ্রান্তি শেষ হলে মরণের মতন মধুর সেই অবসর আসে তারার আলোর তলে আমাদের তরে। কোনো এক শীত রাত এ পৃথিবীর অন্ধকার ঘুমের জগতে, তখন তোমার মতো হে সমুদ্র আমরা ঘুমাই পরস্পরে। তখন জানি না আর, জানিতে চাহি না আর পৃথিবীর পথে কারা সব জেগে আছে। জানিতে চাহি না কারা কোলাহল করে, অথবা ঘুমোয় কারা ক্লান্ত হয়ে তুষারের সমুদ্রে পর্বতে। 8 আকাশের বুক থেকে নক্ষত্রের মুছে ফেলে তুমি যাও চলে, হে সময় সিন্ধুরেও তুমি এসে একদিন স্তব্ধ করে যাও। ডুবায়ে নিভায়ে যাও সবই তুমি, তুমি এসে সকল ফুরাও। তুমি একা জেগে থাকো হে সময়, সকলের জাগা শেষ হলে। পথে পথে পড়ে যায় প্রতীকেরা, তবু তুমি পড়ো না গো খোলে। সবারে ভোলাই মৃত্যু, হে সময় তুমি নিজে মৃত্যুরে ভোলাও। হে পথিক, মৃত্যুর সান্ত্বনা ভুলে আর কোন শান্তি তুমি চাও? কোন স্বস্তি জেগে থেকে? বলো তুমি কোন স্বাদ একা জ্বলে জ্বলে? আমরা জেনেছি ক্লান্তি, তাই ভালোবাসিয়াছি ঘুমের সময়। আলো আর অন্ধকারে অসংযত সমুদ্রের মতো ঢেউ তুলে অনেক আকাশ খুঁজে ছুটে ছুটে তারপর দুই চোখ অবসন্ন হয়। নক্ষত্র পৃথিবীর সিন্ধু ঘুমে তাই একে একে পড়িতেছে ঢলে। তোমার পায়ের পথ প্রতীক্ষায় প্রেমিকের মতো জেগে রয়। তোমারও মতো সেও ভুলে গেছে ঘুম, গেছে মরণের ভুলে। 9 আমি যদি কোনোদিন চলে যাই এই আলো অন্ধকার ছেড়ে, চলে যাই যদি আমি অন্য এক অন্ধকার আলোর আকাশে, পায়ের অক্ষর সব মুছে যায় যদি এই ধুলো মাটি ঘাসে, ওগো পথ একজন চলে যাবে তবে শুধু, পাবে অনেকেরে তোমার বুকের কাছে তবু তুমি। কখন যে ক্লান্তি এসে ঘিরে আমাদের, কখন জড়ায়ে পড়ি অবসাদে সময়ের ফাঁসে, কখন পাতার মতো খসে যায় ক্ষয়ে যায় উত্তর বাতাসে, কখন মাছির মতো আমাদের মৃত্যু এসে নিয়ে যায় কেড়ে। আমরা জানি না কিছু। একদিন ওগো পথ যাই যদি চলে, শীত রাতে যদি নক্ষত্রের তলে আসে, স্থির নক্ষত্রের তলে আসে যদি ঘুমের সময়, মনে হয় যদি ওই আকাশের নক্ষত্রের সাথে শেষ হলে মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষার তৃপ্তি হয়, শান্তি হবে, শান্তি তবে হয়। সেই কথা কে শুনিবে সেই দিন? তখন যে ঘুমায়ে সকলে, আমার পায়ের পথ পৃথিবীর সে কি তবু কান পেতে রয়? 10 দূর পথে জন্ম নিয়ে রহিতাম যদি আমি কাফিরের ছেলে, সবুজ শাখার মতো সেইখানে মানুষের হৃদয় সচ্ছল অন্তরের অবসরে শান্ত হয়ে আছে সেই আকাশের তল। বুক থেকে আমাদের আজিকার পৃথিবীর ফাঁস খুলে ফেলে সেইখানে বসে যদি রহিতাম বালকের মতো অবহেলে, সেইখানে কোনো দিন এই চূর্ণ পৃথিবীর কোনো কোলাহল কেউ গিয়ে শোনে না কো। শুদ্ধ হয়ে ধরনের সমুদ্রের জল যেই স্বাদ পূর্ণ করে অন্ধকারে আকাশের নক্ষত্রের পেলে, আমিও তেমন করে অসহিষ্ণু হৃদয়ের অন্বেষণ ভুলে সেই দূর আকাশের আলো আর আঁধারের সাথে এক হয়ে রহিতাম সেইখানে জীবনের শিশুর মতন বুকে তুলে। কাফিরের ছেলের মতো রহিতাম সে অনেক অবসর লয়ে, জন্মাতাম যদি আমি দূর পথে সকল শৃঙ্খল খুলে খুলে প্রভাতের সমুদ্রের সাদা ফেনা সচ্ছল জলের মতো বয়ে। 11 লাল মানুষের মতো সমুদ্রের শঙ্খ আর ঝিনুক কুড়ায়ে রব আমি ওই সমুদ্রের পাশে তাহাদের অবকাশ লয়ে। সেই সব মানুষের ভিড়ে গিয়ে তাহাদের মতো আমি হয়ে শরীর ভাষায় দেব তাহাদের মতো আমি সাগরের গায়ে।
সিন্ধুর ঢেউয়ের মতো ছুটে গিয়ে লব আমি হৃদয়ে জড়ায় সমুদ্রের সাদা ফেনা। আমি সেই সাগরের পারে যাব রয়ে সব ভুলে। আমি এখানের পৃথিবীর বুক থেকে ক্ষয়ে ঢেউয়ের মতন গিয়ে লুটায় পড়িব সেই পৃথিবীর পায়ে। সেখানে অনেক আলো জেগে ওঠে পরিচ্ছন্ন ভোরের আকাশে। হাতের শাঁখের মতো তাহাদের সেইখানে সিন্ধু গান গায়। তারার আলোয় ভেসে সেইখানে পরিষ্কার রাত্রি চলে আসে। নক্ষত্রের সিন্ধুর মতো সেইখানে জেগে আছে মানুষের প্রাণ। সাদা ফেনা শঙ্খ লয়ে ভুলে আছে, হৃদয়ের সান্ত্বনা আশ্বাসে বসে আছে, বেঁচে আছে পরিষ্কার আকাশের রাত্রির সমান। 12 আবার দেখেছি স্বপ্ন কাল রাতে। নক্ষত্রের আলোর শীতল আকাশ ছড়াইছিল শান্ত হয়ে, মৃত্যুর মতন স্তব্ধ হয়ে। পৃথিবীর বুক থেকে কে আমাকে নক্ষত্রের কাছে ডেকে লয়ে চলে গেল আমারে। সেখানে আকাশে আর ছিল না কোনো কোলাহল। তারে আমি বলিলাম, আমিও তো খুঁজেছি এ আকাশের তল। সহিষ্ণু নদীর মতো ঘুম ভুলে, সব যে ক্লান্ত পথ বয়ে, পৃথিবীর অন্ধকার পথে ঘুরে, মানুষের মতো ব্যথা সয়ে খুঁজেছি তো। যে আমি দেখিলাম চোখে তার ভরে আছে জল। চোখ বুজে আমার এ করতল সে কেবল টেনে নিল বুকে, আর কিছু বলিল না। বলিবার কি যে ছিল গেলাম তা ভুলে। নক্ষত্রের কোল থেকে পৃথিবীর মানুষের মতন অসুখে বুক তার ভরে গেছে, ভরে আছে, বুক তার ভরে আছে। পৃথিবীর পার থেকে নিল তাই তুলে সে আমারে। যেই বিরহের ব্যথা জেনেছি লাগিয়ে আছে মুখে, তারই বোধ অনুভূতি জেগে আছে তার চোখে নক্ষত্রের কুলে। 13 অনেক অপেক্ষা করে বসে আছো তুমি এই পৃথিবীর পারে। নক্ষত্রের কাল গুণে এক হয়ে আকাশের নক্ষত্রের সাথে জেগে আছো। হে মানুষ, তুমি এই পৃথিবীর অন্ধকার রাতে কাহার পায়ের শব্দ শুনেছ? কোথায় তুমি? কবে তুমি কারে দেখেছ তোমার মতো বসে আছে? দেখিয়াছ কোন দেবতারে যন্ত্রণার ক্রুশ লয়ে, স্তব্ধ হয়ে, চোখ বুজে, একাকী দাঁড়াতে তোমার মতন এসে? দেখেছ কি পরস্পরে হাত ধরে, হাতে যতদিন জেগে আছো পৃথিবীর নদী আর পর্বতের ধারে? আকাশ হতেছে ক্লান্ত, আকাশের সব দ্বারা অবসন্ন হয়। আকাশের বুক থেকে পুরাতন দেবতারা পড়িতেছে খসে। মৃত্যু শুধু জেগে আছে, মৃত্যুর মতন জেগে রয়েছে সময়। তাহাদের সাথে তুমি সহিষ্ণু মানুষ হয়ে রহিয়াছ বসে। বেদনার পরে শান্তি, হতাশার শেষে এক আশা জেগে রয় যখন নিয়তি নিজে একদিন মরে যায় নক্ষত্রের দোষে। 14 কোথায় পেয়েছ তুমি হৃদয়ের স্থির আলো, পৃথিবীর কবি? নক্ষত্র ধরেছে হাত ধীর হয়ে আকাশের নক্ষত্রের সাথে। যে শান্তি শৃঙ্খলার গান গেয়ে কোনো এক তুষারের রাতে যখন নিয়তি ব্যথা অন্ধকার পৃথিবীতে উঠেছে বিক্ষোভী, ঘুমায়ে পড়েছে প্রেম ক্লেশ পেয়ে মৃত্যুর শীতল চুমালোভী। এখন তাদের মতো জেগে আছো হাত রেখে নক্ষত্রের হাতে। সময় ফুরায়ে যায়, আকাশের ছন্দ তবু পারে কি ফোরাতে? শুদ্ধ পুরোহিতদের মতো ওই নক্ষত্রেরা যায় যারে স্তবী পরিচ্ছন্ন আকাশের পাড়ে এসে। পৃথিবীর অন্ধকারে ঢেকে আকাশের নক্ষত্রের তলে এসে হৃদয়ের অবসর নিয়ে পুজো করে যারে মধ্য সিন্ধু তার পবিত্র জলের অভিষেকে। পৃথিবীর মানুষের ভগ্ন ভাষা হে কবি, তোমার আলো দিয়ে গহ্বরের নগ্নতারে পূর্ণ করে নিয়ে তার প্রার্থনা কি শেখে পৃথিবীর ক্লান্ত মানুষের দল। হে কবি, তোমার কাছে গিয়ে। 15 পৃথিবীর পথে চলে ক্লান্ত হয়ে আসি, খুঁজি না তবু অবসর। কারণ দিনের পরে রাত আসে, লয়ে আসে তার নিশ্চয়তা, জীবনের পরে মৃত্যু। যত দিন জেগে আছি নক্ষত্রের প্রথা কে করিবে বিশৃঙ্খল।
যতদিন সমুদ্রের শাসনের স্বর জেগে আছে, যতদিন দিন রাত হাত ধরে চলে পরস্পর, চোখ বুজে মেনে নিতে হবে এই পৃথিবীর তীক্ষ্ণতা, খর্বতা, ধীর মানুষের মতো। সারাদিন পথে চলে সকলের কথা শুনে নিয়ে তারপর অন্ধকারে খুঁজে নেব আমাদের ঘর। ঘুমাবার অবসর এর আগে খুঁজিবে কে পৃথিবীর পথে? যেই বীজ বুনে গেছি তার শস্য একবার নিতে হবে কেটে, একবার সৃজনের নিয়মের অর্থ বুঝে নেব ভালো মতে, তারপর শৃঙ্খলার সাথে হৃদয়ে নিতে হবে ভালো করে এঁটে। জীবনের সাথে সাথে ফিরে ফিরে পৃথিবীর পথে হেঁটে হেঁটে ঢেউয়ের ফেনার মতো তারপর শুদ্ধ হয়ে ঘুমাবো সৈকতে, তৃপ্ত হয়ে ঘুমাবো সৈকতে। 16। এই হৃদয় শুধু এক সুর জানে, সিন্ধুর ঢেউয়ের মতো শুধু এক গান আমি জানি। ভুলিয়া গিয়াছি আমি পৃথিবীর আকাশের আর সব ভাষা, চিনেছি তোমারই আমি সকলের মাঝখানে, জেনেছি তোমার ভালোবাসা। জীবনের কোলাহলে সবচেয়ে আগে গিয়ে তোমারই করেছি আহ্বান। দিন নিভে গেলে পরে রহিয়াছে অন্ধকার আকাশের বুকে যেই স্থান, স্থির নক্ষত্রের তরে সিন্ধুর ঢেউয়ের বুকে রয়েছে যে ফেনার পিপাসা। মানুষের বেদনার গহ্বরের অন্ধকারে আলোর মতন যেই আশা জেগে থাকে, হলুদ পাতার বুকে লেগে থাকে যেই মিষ্ট মরণের ঘ্রাণ, কোনো এক শীত রাতে আমার হৃদয়ে এসে তুমি জেগে রয়েছ তেমন। পৃথিবীর শুদ্ধ পুরোহিতদের মতো ওই প্রভাতের সমুদ্রের জল ওই দূর আকাশের বুক থেকে মুছে ফেলিতেছে সব আঁধার, যেমন তুমিও ফেলেছ ধুয়ে বুক থেকে সব ব্যথা, সব গ্লানি, কলঙ্ক সকল। তুমি জেগে আছো বলে আমি এই পৃথিবীতে জাগিবার করি আয়োজন। যখন ঘুমায় যাবে তোমার বুকের পরে মৃত্যু হয়ে ঘুমাবো কেবল। বাহিরের ডাক ছেড়ে একদিন রাত্রির পাখির মতো ঘরের ভিতর চলে গেছিলাম আমি। সেই দিন ভালো লেগেছিল, শান্তি সান্ত্বনার স্বাদ তুমি কাছে ছিলে বলে। তাই মনে হয়েছিল মানুষের হৃদয়ের স্বাদ যে ভালোবেসেছে তার ভালোবাসা লয়ে শুধু একখানা ঘর বাঁধিয়া রাখিতে চায়। ব্যাখ্যা: তুমি জেগে আছো বলে আমি এই পৃথিবীতে জাগিবার করি আয়োজন। যখন ঘুমায় যাবে তোমার বুকের পরে মৃত্যু হয়ে ঘুমাবো কেবল। ন্যায়, সৌহার্দ্য, সত্য এগুলোকে বাঁচতে দেওয়ার আয়োজন করে চলেছি। এই গুণগুলো কার্যে, দেহে, মনে, সমাজে রূপায়িত হয়ে বেঁচে আছে, জেগে আছে, চলাফেরা করছে বলে আমিও বেঁচে আছি। গুণগুলোকে হৃদয়ে, মুখের বলিতে, কাজের ছন্দে গ্রহণের আয়োজন করছি। এদের সাজিয়ে নিজে সজ্জিত হচ্ছি, এদের বাঁচিয়ে নিজে বাঁচার আনন্দ পাচ্ছি। এরা মরে গেলে কার জন্য সাজসজ্জা করব? এরা মরে গেলে কিভাবে বাঁচব? মানবতা মরে গেলে আমিও মরে যাব। আমার ভিতরকার মানবতাই তো বেঁচে থেকে আমাকে সুন্দর রাখে, সজীব রাখে, বাঁচিয়ে রাখে। ব্যাখ্যা সমাপ্ত। 17। বাহিরের ডাক ছেড়ে একদিন রাত্রির পাখির মতো ঘরের ভিতরে চলে গেছিলাম আমি। সেই দিন ভালো লেগেছিল, শান্তির সান্ত্বনার স্বাদ তুমি কাছে ছিলে বলে। তাই মনে হয়েছিল মানুষের হৃদয়ের স্বাদ যে ভালোবেসেছে তার ভালোবাসা লয়ে শুধু একখানা ঘর বাঁধিয়া রাখিতে চায়, নির্ভর করিতে চায় হৃদয়ের প্রেমের উপর। কারণ তার মতো স্থির প্রেম বালির মতো এই পৃথিবীর বাঁধ খসে পড়ে চারিদিকে। প্রেম যে দিয়েছে তারে মনে মনে করি আশীর্বাদ। আজও আমি ভালোবেসে মনে পড়ে কাটাইছি রাত আর দিন পরস্পর আমরা দুজনে। আজ তুমি চলে গেছো, ফলে গেছে যে এক ফসল, ঝরে গেছে চারিদিকে ধোঁয়া ধুলো, পৃথিবীর প্রতিহত মানুষের ভিড়। আমিও এসেছি আজ তাহাদের মাঝখানে, পূর্ণ করে তাহাদের স্থল। তবুও আমার যদি ডেকে নাও পথ থেকে প্রিয়া, আমি প্রিয়া রব কি বধির? সারা রাত ঢেউ তুলে ক্লান্ত হয়ে নক্ষত্রের এ
ডাকে ওই সমুদ্রের জল। দূর আকাশের পর তোমার মতন প্রিয়া, তবুও নক্ষত্র থাকে স্থির। 18। জীবনের যতদিন কেটে গেছে অন্ধকারে একবার তাহাদের স্মৃতি ভাসিয়া উঠিল মনে। তখন শীতের রাত, গাছের শাখায় থেকে ঝরে শিশির, হলুদ পাতা, মরণের গন্ধে পৃথিবীর নদী মাঠ ভরে। হৃদয়ের মাঝখানে শূন্য এক গহ্বরের মতো বিবৃতি জেগে থাকে। অন্ধকারে পড়ে থেকে একাকী শিশুর মতো বুকে জাগে ভীতি। আমার যে দিনরাত্রি ফুরায়েছে, একবার তাহাদের কথা মনে পড়ে। প্রেম লয়ে যে এসেছে একদিন, তারপর চলে গেছে। আমি তার তরে একবার চোখ মেলে চেয়ে দেখি চারিদিকে। আকাশের নক্ষত্র সমিতি হারায় গিয়েছে কোথা। চেয়ে দেখি কোনো দিকে কেউ নাই, কিছু নাই আর। তোমার পায়ের শব্দ কখন থামিয়ে গেল, চোখ বুজে একবার তাই ভেবে দেখি। চোখ মেলে জেগে দেখি আকাশের বুকে আরও জমেছে আঁধার। নিঃসাড় মাঠের পর, আড়ষ্ট নদীর পর কিছু নাই, কেউ নাই আর। মরণের হাতে তাই অবসন্ন হয়ে আমি হাত তুলে দিলাম আমার। চেয়ে দেখি, প্রেম তুমি পাশে এসে দাঁড়ায়েছ, মৃত্যু দোহে হয়ে গেছে ছাই। 19। একদিন মনে আছে, সে এক বিস্তৃত রাতে জেগে থেকে বলিয়াছি আমি, কোন দূর নক্ষত্রের ফাঁস খুলে পৃথিবীর পারে নেমে এলে মহিয়সী। আড়ষ্ট শীতের রাতে আকাশের কোল থেকে বলো কেন পড়িয়াছ খসি। পবিত্র তারার মতো আলো লয়ে মানুষের দারিদ্র্যের মাঝখানে নামি। এখানে ফুরায় সব, শূন্য হয়, স্তব্ধ হয় সব শক্তি, যাই সব থামি। হৃদয় কাতর হয়ে তৃপ্তি চাই অন্য নিঃসহায় হৃদয়ের পাশে বসি। সিন্ধুর ঢেউয়ের মতো এইখানে ইচ্ছা শুধু একবার উঠিবে উচ্ছ্বসী। তারপর ভেঙে যাবে, প্রেম নয় কিন্তু মৃত্যু আমাদের সকলের স্বামী। তোমার নক্ষত্র ছেড়ে কেন তুমি আমাদের মাঝখানে এই পৃথিবীতে চলে এলে? কোন স্থির নক্ষত্র যে কত দূর তোমার আশায় জেগে রয়? জানে সে কি নামিয়া এসেছ তুমি নষ্ট খেতে আড়ষ্ট মাঠের এই শীতে? হে প্রেম, তোমারই খোঁজে অনেক নক্ষত্রে গিয়ে তারপর থামিয়ে যে হয় তোমার বুকের পরে। যেইখানে জেগে আছো সেইখানে হয় যে জাগিতে, যেখানে ঘুমায়েছ সেইখানে ওগো প্রেম মৃত্যু খুঁজে লয় যে হৃদয়। 20। সিন্ধুর ঢেউয়ের মতো পৃথিবীর দিন আর রাত্রি শুধু করে কোলাহল। মাঝে মাঝে তবু এক অসম্ভব নিঃশব্দতা পৃথিবীর পথে জন্ম লয়। কান পেতে শুনি যেন সেই কালে জীবনের খেতে খেতে যেতেছে সময়। বীজ বুনে পৃথিবীর পথে পথে ব্যস্ত হয়ে পড়ে চলিতেছে তাহার লাঙল। অনেক নক্ষত্র লয়ে সে সময় ভরপুর হয়ে থাকে আকাশের তল। মনে হয় কোনো দিকে কোনো ক্ষতি হয়নি কো, কারু যেন হয় নাই ক্ষয়। ছড়ায় রয়েছে শুধু চারিদিকে আমাদের জীবনের অনেক বিষয়। চারিদিকে খুঁজে পাওয়া যায় ঢের আমাদের হৃদয়ের ভরসার স্থল। কোনোদিন ঝরে যায় না, কোনোদিন ঝরে না, যা স্থির হয়ে পরিচ্ছন্ন আকাশের মতো টিকে থাকে প্রেম আশা। আমাদের তুলে দেই সে সময় একেবারে তাহাদের হাতে। সময় অধীর হয়ে চলে যায় জানি, তবু অন্তরের এই ধীরতাকে যখন সে শ্রদ্ধা করে কোনো এক শান্ত দিনে, হেমন্তের কোনো এক রাতে, তখন সে রেখে যায় মুখোমুখি হে জীবন, ওগো প্রেম, তোমাকে আমাকে। সময় না ফুরোবার আগে আর আমরা কি আমাদের পারিব ফুরাতে? মৃত্যুরে বেসেছি ভালো সকলের আগে আমি, মৃত্যুরে তবুও করে ভয়। কখন অনেক পথ ঘুরে এসে ক্লান্ত হয়ে তারপর আর একবার আমার শীতল হাত খুঁজে তুমি ভুল করে মরণের কাস্তের ধার হৃদয়ে তুলিয়া লবে। জেগে আছি তাই আমি, অন্তরের সকল বিষয় ছড়াইয়া রেখেছি আজ। কখন আসবে তুমি, কোথায় পায়ের শব্দ হয়, অপেক্ষায় বসে আছে। যদিও লেগেছে ভালো মৃত্যু আর মৃত্যুর আধার। ঘুমের সময় তবু সব শেষে, তার আগে পৃথিবীতে জেগে
প্রতীক্ষার অনেক সময় থাকে, অনেক আড়ষ্ট রাত আর আগে মাঠে পড়ে রয়। তার আগে আকাশের কাছে ঢের প্রশ্ন থাকে, নক্ষত্রের সাথে কত কথা থেকে যায়, পৃথিবীর পথে পথে মিছিমিছি হাঁটবার কত অবসর পড়ে থাকে। তার আগে মৃত্যু নয়, কেবল মৃত্যুর মতো এক নিঃশব্দতা আপনার স্থল খুঁজে চেপে থাকে পথিকের হৃদয়ের পর। যতদিন জেগে আছে পৃথিবীতে, তুমি শুধু আসিলে না কেন বলো তো তা? তুমি বলিলে না কিছু। প্রশ্ন করি, আকাশের নক্ষত্র তুলনা উত্তর। 22। সমুদ্রের পাড়ে এই নক্ষত্রের তলে যদি আমি আজ শেষ হয়ে যাই, ঘুমাবার আগে তবু মনে রবে পৃথিবীতে কোথায় আমার ছিল স্থল। আমি এখানের নই। এই তারা আর এই বিদেশের সমুদ্রের জল তোমাদের কাছে এসে এইখানে যদি আজ অন্তরের সকল হারাই, যাহাদের ভালোবেসে গেছি আমি একদিন পৃথিবীতে, সেই বোন ভাই জেগে আছে, জড়ায় রয়েছে আজ অন্ধকারে অন্য এক নক্ষত্রের তল, ঘুমায়েছে তারার আলোয় আজ হয়ে গেছে তাহাদের হৃদয় শীতল। হয়তোবা তারা যাহা জানিয়াছে বুঝিয়াছে, জানিয়াছি আমিও তাহাই। আমি সেই বাংলার, সেইখানে চোখ মেলে একদিন দেখিয়াছি ঘাস উঠেছে সবুজ হয়ে, হৃদয়ের শান্ত আকাঙ্ক্ষার মতো ঢুলে কাছে এসে মাঠে পথে ধুলো মাটি সেইখানে একদিন নিজেদের করেছে বিকাশ আমার বুকের কাছে। তাহাদের আরও ঢের কথা ছিল থেমে গিয়ে শেষে। পরিচ্ছন্ন আলো লয়ে ভোরবেলা দেখা দিয়ে গেছে সেই দেশের আকাশ। আমি সেই বাংলার, তাহার মাটির মতো ঘ্রাণ লয়ে ফলেছি যে দেশে। 23। যেদিন ফুরাবো আমি পৃথিবীতে, ঘুম থেকে জেগে উঠে ঘুমাবো আবার, তখন হয়তো সেই আকাশের বুক থেকে শেষ রোদ লয়নি বিদায়। চোখ মেলে দেখিব তা, আমার এ শরীরের চারিপাশে সবজির গান শোনা যায়, কান পেতে শুনিব তা। সেদিনও সবুজ দেহ, তারপরে সবুজ পাতার ছায়া এসে পড়িয়াছে হয়তোবা। সেই দিন কোনো এক শাখা এসে তার হৃদয়ের সবটুকু সচ্ছলতা নুয়ে পড়ে একবার আমারে জানাই হয়তোবা। ঘাসের উপরে শুয়ে সেই দিন জীবনের শেষ স্বাদ পায় এই হৃদয়। চোখ মেলে রুধিরের সচ্ছলতা বুঝিয়া নিতেছি শেষবার সেই দিন। যত দূর দেখা যায় জেগে আছে বাংলার বিস্তৃত আকাশ, দিনের সকল শেষ রৌদ্রলয়ে আমার চোখের দিকে রয়েছে তাকায়ে। চোখ মেলে দেখি যদি, যদি চোখ বুজে ফেলি তবু এই রহিবে আশ্বাস, বাংলার মাঠে শুয়ে ঘুমায়েছি। তাহার দিনের আলো লাগিয়াছে গায়ে, তাহার সবুজ পাতা শাখা রোদ পাখি এসে শেষ ঘুম গিয়েছে পাড়ায়ে। ফুরায়ে গিয়েছি তার নক্ষত্রের তলে, তার ঘাসে আমি হয়ে গেছি ঘাস। 24। পৃথিবীর যেই পারে থাকি আমি, এই কথা আমার তবুও মনে রবে। সেই এক সমুদ্রের ধারে আমি তোমারে এসেছি ফেলে। আমি একদিন বিদেশের এই আকাশের তলে আমি ক্লান্ত হয়ে আর রহিব না। একদিন আমার সে আকাশের পরিচিত নক্ষত্রের তলে যেতে হবে। সেখানে শীতল রাত্রি জেগে থেকে পরিষ্কার শিশিরের জলে ধুয়ে লবে তখন আমারে। অনেক আকাশে গিয়ে ফিরে হৃদয়ে জাগিয়া গেছে যে উত্তেজনা, শান্ত করে দেবে সব। দেশের সবুজ মাঠ হয়তো তবু সেই ব্যথা জানিত না। বালকের মতো আমি পথ থেকে স্খলে গিয়ে সেই ব্যথা শিখেছি যে কবে, জানিব না। আলো আর অন্ধকারে আশ্বাসে রয়েছে ভরে তবু হৃদয়। অনেক ভিড়ের থেকে ফিরে এসে পৃথিবীর পথ থেকে ছুটি লয়ে আমি ফুরাই ফেলিব এক স্বাদ শেষ স্বাদ, করে লব এক শেষ আকাঙ্ক্ষার ক্ষয়। শীতের নদীর মতো এক শেষ ঢেউ তুলে যাব আমি থামি। এই বাংলার পথে ছড়াই ফেলিব আমি অন্তরের সকল বিষয় এইখানে। যেদিন সকল পথ
যেখানে সকল পথ দেশের মাঠের পথে এসে শেষ হয় যখন 25। যদি আমি গেয়ে থাকি বাংলার পরিষ্কার আকাশের নক্ষত্রের গান, সবুজ শাখার গন্ধ, পাতার ছায়া, এই তার মাঠের আস্বাদ, তাহার নদীর জল, ফসল শিশিরে ভেজা কাস্তের মতো তার চাঁদ, হেমন্তের হাত ধরে সন্ধ্যার অন্ধকারে আসিতেছে যখন আঘ্রাণ মাঠে মাঠে, যখন আঘাত পেয়ে হলুদ পাতার সাথে খসে পড়ে ধান এক ক্ষেতে, তারপর অন্য এক ক্ষেতে পেঁচা উড়িতেছে যখন অবাধ, আকাশের এইসব নিঃসঙ্গতা, আমাদের আকাশের এইসব নিঃশব্দতা, অঘ্রাণের স্বাদ, সবজির পরিপূর্ণ ভাঁড়ারের মতো আজ ভরে ফেলে যদি এই প্রাণ, তাহলে লেগেছে ভালো এই মাঠ, এই নদী, এই নিষ্ক্রিয়তার কথা, সব চেয়ে লাগিয়াছে ভালো আজ এই পরিশুদ্ধ আকাশের দিকে চেয়ে আছি। পবিত্র শিশির এই নক্ষত্রের এই বিশুদ্ধতা, হৃদয়ের শান্তি, স্বপ্ন, অবসর, যাহা শুধু বেঁচে থাকে, যাহা থাকে টিকে, তাহাদের লয়ে আমি শান্ত হয়ে জেগে আছি। এই ভোর পথের স্তব্ধতা, ইহাদের কাছ থেকে কোনো এক নিশ্চয়তা আজ আমি লইতেছি শিখে। 26। ডুবারের ছেলেগুলো শঙ্খ লয়ে সমুদ্রের ধারে আজ করিতেছে খেলা, যেইখানে একদিন কত আগে আমাদের পৃথিবীর স্বচ্ছ এক ভোরে এই হৃষ্ট শিশুদের মতো এই সাগরের পাশে এসে কোলাহল করে পৃথিবীর প্রথম মানুষ এক নীল সমুদ্রের সাথে কাটাইছে বেলা, প্রথম আকাশ তারে দেখিয়াছে, হৃদয়ের কাছে তারে পেয়েছে একেলা, প্রথম উষার রোদ, যখন সে এসেছিল প্রথম বিস্তৃত পথ ধরে আমাদের পৃথিবীর সহজ ফেনার মতো, যখন সে প্রথম সাগরে উথলিয়া উঠেছিল, হৃদয় সেদিন তার জেনেছিল এক অবহেলা, অনায়াস ইচ্ছা কোনো, বুকে তার সেই দিন স্ফীত হয়ে উঠেছিল জেগে, জাগিয়া রহিয়াছিল সেদিন সে এই তৃণতরুণদের সচ্ছলতালয়ে। আমাদের আজিকার পৃথিবীর কোনো স্রোত প্রতিরোধ যায় নাই লেগে সেই দিন বুকে তার, যেই আলো আর যেই অন্ধকার পড়িতেছে ক্ষয়ে আকাশের বুক থেকে, তাহাদের মতো হয়ে, তাহাদের সাথে এক হয়ে সেদিন সে জেগেছিল সবুজ পৃথিবী, নীল আকাশের মতন আবেগে। 27। সে এক বালক আছে, কুড়াই ঝিনুক নুড়ি, একাকী সিন্ধুর পাড়ে বসে, হাওয়াই দ্বীপের পরে কিংবা ফিলিপাইন দ্বীপে কিংবা দূরে আরও, সেখানে আকাশ নীল, আকাশের চেয়ে সেই সমুদ্রের নীল আরও গাঢ়, আকাশের বুকে আজও সেইখানে লেগে আছে পৃথিবীর প্রথম আলো, সেই বালকের বুক ভরে আছে মানুষের হৃদয়ের প্রথম সাহসে, প্রথম সে মানুষের আকাঙ্ক্ষা আহ্লাদ আজও বুকে জেগে রহিয়াছে তারও। তেমন সমুদ্র এক রহিত যদি, আমার যদি, দ্বীপ এক রহিত আমারও, সাগরের পারে যদি, আজিকার জীবনের ফাঁস যদি পড়ে যেত ধসে, আমিও বালক হয়ে তবে সেই দূর দ্বীপে, ঢের দূর সমুদ্রের পারে, এখানের পৃথিবীর বুক থেকে স্খলে গিয়ে শিখিতাম বিস্ময়ের ভয়, যখন দিনের আলো আকাশের বুক সাঁতারিয়া মিশে যায় অন্ধকারে, অথবা নক্ষত্র সব সরে গেলে যখন হতেছে অন্য আলোর উদয়, আবিষ্কৃত আকাশের পার ছেড়ে সন্তর্পণে চোখ মেলে দেখিতাম তারে, সাগরের পারে গিয়ে দূর দ্বীপে একবার পথ ভুলে যা দেখিতে হয়। 28। শুধু এক সত্য আছে পৃথিবীতে, এক আলো রহিয়াছে, সে এক সুন্দর, আকাশে বাতাসে জলে অন্ধকারে আমাদের সব আলোড়ন আয়োজনে দেখা দেয়, তাহার ছায়ার মতো আমরা চলিতে চাই তাহার পেছনে, জল ধনুকের মতো আকাশের উচ্ছৃঙ্খল মেঘ আর বিদ্যুতের পর আমরা দেখেছি তারে, যখন হতাশা সব আমাদের বুকের ভিতর পুড়ে গেছে, অপেক্ষায় চোখ মেলে পলাতক বালকের মতো সন্তর্পণে আমরা দেখেছি তারে,
অধীর বিস্ময় এক জাগিয়াছে আমাদের মনে তারে দেখে। পশ্চিম মেঘের দিকে ছুটে যায় বিকালের আলোক, যেমন দিন ক্লান্ত হয়ে গেলে যেমন নক্ষত্র সব খুঁজে লয় আকাশের তল। পৃথিবীতে রাত্রি এলে অশান্ত আকাঙ্ক্ষা লয়ে আমরা যেতাম তাহারে খুঁজিয়া পাই, যেমন তখন সরিয়া যায় পৃথিবীর সমুদ্রের জল স্তব্ধ হয়ে। ভয় পেয়ে চলে যায় প্রতিহত অজগর সাপের মতন পৃথিবীর সব অবসাদ সাদ হৃদয়ের বিহ্বলতা গহ্বর সকল। তখন সরিয়া যায় পৃথিবীর সমুদ্রের জল। 29। অনেক শতাব্দী ঝরে চলে গেছে, তবু সেই পৃথিবীর পুরানো সে পথ রয়ে গেছে। মাথার উপর আজও রয়ে গেছে সেদিনের বিস্তৃত আকাশ। যদিও অনেক তৃণ ঝরে গেছে, তবুও মাটির থেকে যে সবুজ ঘাস ফলে ওঠে তার গন্ধে স্থির হয়ে জেগে আছে আজও সেই পুরনো জগৎ। খুঁজেছি নতুন আলো আমরা আরেকবার। মনীষার নব নব মত খুঁজে দেখিয়াছে সব, তবু যেন মনে হয় যে শস্য হয়ে গেছে চাষ, তারপর ঝরে গেছে খেতে মাঠে হইতেছে যেন তার আবার বিকাশ। তাহার অঙ্কুর লয়ে কাজ করিতেছে এই পৃথিবীর সমুদ্র পর্বত। সময়ের হাতে তুমি হাত ধরে জেগে আছো পৃথিবীর ওগো পুরাতন। ভবিষ্যৎ বর্তমান স্খলে গিয়ে ভরে ফেলিতেছে সেই অতীতের স্থল। যদিও মশাল লয়ে আধারের আবিষ্কারে চলিতেছে মানুষের মন, যদিও নতুন দিনে জন্মিয়াছি, কাঁধে করে আনিয়াছি নতুন লাঙল। অব্যর্থ অতীত তবু হৃদয়ের পিণ্ডে আজও তুলিতেছে সেই শিহরণ। তার কৃতদাস হয়ে তবু আমাদের অন্তরের রক্ত আজও হয়ে যায় জল। আনিয়াছি নতুন লাঙল, ফেলিতেছে সেই অতীতের স্থল, ভরে ফেলিতেছে। 30। আলো আর আঁধারের পানে চেয়ে যদিও গাহিতে পারি সে অনেক গান, যদিও বিনার তারে বেঁধে নিতে পারি সুর ও শৃঙ্খল মনের মতন, আজ তবু এক সুর জানে শুধু, এক গান জানে শুধু মন। ঢেউয়ের পিছনে ঢেউ ফেনা তুলে ফুলে উঠে করে যে আহ্বান। আগুন যে ক্ষুধালয়ে বুকে তুলে নিতে চায় একবার স্ফুলিঙ্গের ঘ্রাণ। তোমার পিছনে চলে তোমার বুকের পরে তুলে নিতে চেয়েছি তেমন। তুমি স্খলে চলে গেছো, আজ তাই পৃথিবীর চলিবার করি আয়োজন। এক পথ চিনি আজ, এক সত্য, এক আলো। ধরে আছি সে এক নিশান, অনেক পতাকা ছেড়ে, অনেক আশ্বাস শান্তি সান্ত্বনার পথ থেকে ফিরে ড্রাগনের দাঁত দিয়ে বীজ বুনে চলিতেছি আজই পৃথিবীর পর। চলিতেছি পথ খুঁজে সে অনেক বেদনার, সে অনেক চিলদের ভিড়ে। তোমার আমার মাঝে অনেক পাহাড় আছে, রহিয়াছে অনেক সাগর। বাহির হবে না তুমি যতদিন, তোমারে খোঁজে আমি রহিব বাহিরে। যদিও কবরে তুমি পড়ে থাকো, যদিও নক্ষত্রে তুমি বেঁধে থাকো ঘর। 31। সমুদ্র। সবুজ মাটির পথে বসে আমি দেখিতে চেয়েছি জল, জলের নিঃশ্বাস হৃদয়ের রক্তে আমি মিশাতে চেয়েছি এই মাটির ধুলোর পথে বসে। অনেক আকাশ দেখে যেই জল জেগে আছে আকাশের মতন সাহসে, তাহার হৃদয় থেকে যেই জল খুলে ফেলে গেছে এই পৃথিবীর ফাঁস। পূর্বের সমুদ্র থেকে যেই জল চলিতেছে পশ্চিমের সমুদ্রের পানে, উত্তর সিন্ধুর থেকে যেই জল ছুটিতেছে দক্ষিণের সিন্ধুর আহ্বানে। পৃথিবীর সব শক্তি শেষ হলে তবুও হৃদয়ে যার রহিবে ক্ষমতা, নক্ষত্রে উজ্জ্বল হয়ে যেই জন অন্ধকারে নক্ষত্রের সাথে কথা কয়, আলো আর অন্ধকারে আবিষ্কৃত দ্বীপ অন্তরীপ ভরে গেছে যার গানে। যেই দ্বীপ দেখি নাই, যেই অন্তরীপে গিয়ে কোনো দিন পৃথিবীর কেউ অন্ধ বাতাসের খেদ শোনে নাই, সমুদ্রের পারে ভিজা পাহাড়ের পরে পৃথিবীর ছায়া গিয়ে পড়ে নাই যেইখানে অন্ধকার ছায়ার গহ্বরে।
সিন্ধুর সাপের মতো ফুলে ওঠে সেইখানে তুমি গিয়ে তুলিয়াছ ঢেউ। বৈকালের অন্ধকারে তীক্ষ্ণ হয়ে ফিরিয়াছ তুমি ভিজে বাতাসের সাথে। মানুষের মতো কাঁদে একা একা যে পাহাড় বৈকালের হাওয়ার আঘাতে, তারে তুমি কাঁদায়েছ, তাহার বুকের পরে ফোঁপায়েছে শিশুর মতন। তোমার বুকের ঢেউ একা একা মানুষের মতো সেই সমুদ্রের মন নিঃশ্বাসের মতো ভেসে ফিরিয়াছে পাহাড়ের পাশে পাশে অন্ধকার রাতে। 32। যেখানে জন্মছে ব্যথা বুঝেছ তা, সেইখানে তবু এক জন্মেছে বিস্ময়। সেই এক দূর দিকে অন্ধকারে পৃথিবীর মানুষের অনাহত পথে, এইসব আকাশের পিছে আরও অন্য সব নক্ষত্রের সে এক জগতে বিস্ময় লয়েছে জন্ম সেইখানে। সেইখানে জন্মিয়াছে বিস্ময়ের ভয়। কোনো গ্রিক নাবিকেরা অসময়ে অন্ধকারে সমুদ্রের পথে পথ ভুলে সেইখানে গিয়েছে কি? চক্ষুর কোটর থেকে মানুষের মতো চোখ তুলে অদ্ভুত সমুদ্র এক দেখিয়াছে হয়তোবা পাতালের গহ্বরের পরে। অবিশ্বাসের চোখ তুলে সেই সব যুবকেরা হয়তোবা দেখেছে তোমারে পাতালের গহ্বরের পারে। তাহাদের মৃতদেহ ভরে গেছে তবু সেই সমুদ্রের ফুলে, ফেনা ফুলে। অথবা সিন্ধুর পথে স্বাদ পেয়ে তাহারাও সমুদ্রের ঢেউয়ের মতন ফিরিয়াছে। গ্রিক তারা সমুদ্রের মতো ঢের ক্ষুধা, ঢের পিপাসার ধার তাহাদের বুকে ছিল। সব নক্ষত্রের শেষে করে গেছে তারা আবিষ্কার নতুন নক্ষত্র আরও। পূর্বের সমুদ্র এসে সেইখানে করে আলোড়ন পশ্চিম সিন্ধুর বুকে। দক্ষিণ সমুদ্র গিয়ে সেইখানে উত্তর সাগরে মানুষের মতো ব্যথা আহ্লাদের আলোড়ন করে সেখানে গিয়েছে তারা। সমুদ্রের যেই জল পৃথিবীর ঘ্রাণ নিতে আসে, নিঃশ্বাস মিশাই গিয়ে যেই জল আকাশের নক্ষত্রের শীতল নিঃশ্বাসে, সেখানে গিয়েছে তারা। তাহাদের সাথে সিন্ধু ভেসে গেছে পশ্চিমে উত্তরে। টিকা। সমুদ্র ভরে গেছে তবু সেই সমুদ্রের ফুলে, ফেনা ফুলে। ব্যাখ্যা। ফুল কি? যা ফুল্ল হয়, প্রফুল্ল করে, বিকশিত হয়, বিকশিত করে। জীবন কি? যা জীবিত রাখে, যাতে প্রাণের রূপ রং খেলা করে। প্রাণ কি? যা প্রাণে আলোড়ন জাগায়, হিল্লোল জাগায়, প্রণোদনা জাগায়। সোনা কি? যা তোমাকে স্বর্ণময় করে, সোনালি করে, ঐশ্বর্যশালী করে তোমার জীবনকে। চরিত্রকে সোনালি করে, ঘুমকে স্বর্ণালী করে। যে সোনা নিতে গিয়ে পঙ্কিলতাও নিতে হয়, কাঙাল হতে হয়, তা সোনা নয়। যে ফুল তুলতে গিয়ে জীবন ফতুর হয়ে যায়, তা ফুল নয়। যে ঐশ্বর্য জীবনকে শুষ্ক করে কাঠ করে দিতে আসে, জীবনকে ঐশ্বর্যহীন করে দিতে আসে, ঐশ্বর্যহীন করে দিয়ে আসে, তা ঐশ্বর্য নয়। ফুল তো শুধু সবুজ গাছে ফুটে ওঠে না। সমুদ্রের আহ্লাদী জল যখন খুশিতে পূর্ণ হয়ে তটে চুমু খায়, তার ঠোঁটে তখন ফেনা ফুল হয়ে ফুটে ওঠে, বিকশিত হয়ে ওঠে, ঢেউ হয়ে ওঠে। মানুষের মনের ভিতরটা যখন খুশিতে হিল্লোলিত হয়ে ওঠে, তার ঠোঁট জোড়া ফুল হয়ে মিষ্টি হাসিতে সুখ সঞ্চারী চুম্বনে ফুলে ওঠে, দুলে ওঠে, ফুল হয়ে ফুটে ওঠে। টিকা সমাপ্ত। নতুন নক্ষত্র আরও। পূর্বের সমুদ্র এসে এইখানে কলে আড়নন পশ্চিম সিন্ধুর বুকে। দক্ষিণ সমুদ্র গিয়ে সেইখানে উত্তর সাগরে মানুষের মতো ব্যথা আহ্লাদের আলোড়ন করে সেখানে গিয়েছে তারা। সমুদ্রের যেই জল পৃথিবীর ঘ্রাণ নিতে আসে, নিঃশ্বাস মিশায় গিয়ে সেই জল আকাশের নক্ষত্রের শীতল নিঃশ্বাসে, সেখানে গিয়েছে তারা। তাহাদের সাথে সিন্ধু ভেসে গেছে পশ্চিমে উত্তরে।